सुप्रिय शिक्षार्थीबृंद कैम्ब्रियन भार्चुअल क्लैसे सबाई स्वागत। प्रिय शिक्षार्थी तुम्हारा सबा कम आशा करी तुम्हारा सबा भलो एवं सुस्थ आच। सुप्रिय शिक्षार्थीबृंद आज के उच्च माध्यमिक जीव विज्ञान द्वितीय पत्र प्राणी विज्ञान के खूब गुरुत्वपूर्ण एक विषय नहीं आलोचना करब। आजकल पाठटर उपस्थापना रही मोहम्मद मोमिन मियां प्रभाषक प्राणी विज्ञान विभाग कैम्ब्रियन कॉलेज ढाका। सुप्रिय शिक्षार्थीबृंद आज के जो विषय नहीं आलोचना करब से विषय सम्पर्क धारणा नियार जन्य चलो आप किछु छवि देखी। सुप्रिय शिक्षार्थीबृंद तुम्हारा स्क्रिने किछु छवि देखते पाच्छो। छविगुलो देखे तुम्हें कि बुझते पारछो एखाने देखा जाच्छे जे छविते देखा जाच्छे तार प्रचंड माथा व्यथा एवं छविते देखा जाच्छे जे आमादेर मुखमंडले नासा गह्वरे दुई पाशे कतगुलो आमरा वायुपूर्ण गह्वर देखते पाच्छि। एखाने कानेर चित्र देखते पाच्छि जे कान थेके एक धरनेर तरल पदार्थ बेर हये आसतेछे। अर्थात आमरा एई चित्रगुलो देखे कि अनुमान करते पारछि? हाँ शिक्षार्थी बंधुरा आज के जो विषय नहीं आलोचना करब से हलो मानुषेर श्वसन तंत्र संश्लिष्ट जो रोग से रोग एवं तार प्रतिकार नहीं आलोचना करब। सुप्रिय शिक्षार्थी बंधुरा आजकल ये पार्ट थेके तुम्हारा जो विषयगुलो शिखते पारबे मानुषेर श्वसन तंत्र जो रोग एक रोग साइनसाइटिस साइनसाइटिस रोग लक्षण कारण प्रतिकार सम्पर्क बोलते पारबे एवं ऑटिटिस मीडिया रोग कारण लक्षण एवं प्रतिकार सम्पर्क बोलते पारबे। सुप्रिय शिक्षार्थी बंधुरा ये आमरा एक छवि देखते पाच्छि देखो मानुषेर मुखमंडले जे नासा गह्वर ए नासा गह्वर दुई पाशे आमरा कतगुलो वायुपूर्ण गह्वर देखते पाच्छि। এই গহ্বরগুলোকে সাধারণত সাইনাস বলা হয়। অর্থাৎ মানুষের যে মুখমণ্ডল এই মুখমণ্ডলের নাসা গহ্বরের দুই পাশে যে গহ্বর আমরা কতগুলো অস্থি দেখতে পাচ্ছি মুখমণ্ডলীয় অস্থি যেগুলো বায়ু দ্বারা পূর্ণ থাকে এগুলোকে সাধারণত সাইনাস বলা হয়। যদি কোনো কারণে এই সাইনাস এই যে সাইনাসগুলো এখানে মূলত মানুষের চার ধরনের সাইনাস থাকে अर्थात मानुषेर चार जोड़ा साइनस रही है ये आमरा कपाले एक जोड़ा साइनस देखते पाच्छी एर नाम हलो फ्रंटाल एवं ठीक तार नीचे होच्छे एथमोएड एखाने होच्छे आरेक जोड़ा स्फेनोएड जेटा आमरा जदि पास थेके देखि ये चित्रटा एटा हलो स्फेनोएड एवं ये जे मानुषेर नासार देखो दुई पाशे आमरा देखते पाच्छी गह्वरेर दुई पाशे एटा हलो मैक्सिलारी। अर्थात मानुषेर ये मुखमंडले नासा गह्वरेर दुई पाशे ये चार जोड़ा वायुपूर्ण गह्वर थाके। जदि कोनो कारणे ये गह्वरगुलो वायुर परिवर्ते तरल द्वारा पूर्ण है एवं देखो ये आमरा देखते पाच्छी जे मैक्सिलारी साइनस ये जे स्फेनोएड एथमोएड ये साइनसगुलो देखो जदि कोनो कारणे वायु परिवर्ते तरल द्वारा पूर्ण है एवं से तरले विभिन्न धरनेर भाइरास बा बैक्टेरिया बा छत्राक बा एलार्जी जनित संक्रमणेर फले जे प्रदाह सृष्टि है सेई रोगटाके आमरा बोली साइनोसाइटिस। एटा खुबी गुरुत्वपूर्ण एकटा ज्ञानमूलक बा अनुधावनमूलक प्रश्न आसते पारे साइनोसाइटिस कि बा साइनोसाइटिस बोलते कि बुझो? मानुषेर মুখমণ্ডলে নাসা গহ্বরের দুই পাশে যে কতগুলো বায়ুপূর্ণ গহ্বর রয়েছে অস্থি থাকে সেই অস্থিগুলো বায়ু দ্বারা পূর্ণ থাকে। যদি কখনো সেগুলো বায়ুর পরিবর্তে তরল দ্বারা পূর্ণ হয় এবং সেই তরলে বিভিন্ন ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাক বা অ্যালার্জি জনিত সংক্রমণের ফলে যে প্রদাহ সৃষ্টি হয় যে রোগ সৃষ্টি হয় সেই রোগটাকে বলা হচ্ছে সাইনোসাইটিস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাইনোসাইটিস দুই ধরনের হয় সাধারণত। একটাকে বলা হচ্ছে অ্যাকিউট সাইনোসাইটিস বা যেটাকে আমরা স্বল্পস্থায়ী বলা হয় অর্থাৎ খুব অল্প দিন থাকে এই রোগটা অল্প দিনে এই সাইনোসাইটিস এই ধরনের সাইনোসাইটিসটা সেরে যায়। আর অন্য সাইনোস যেটা প্রকার রয়েছে সেটাকে বলা হচ্ছে ক্রনিক সাইনোসাইটিস বা দীর্ঘস্থায়ী। এই অ্যাকিউট সাইনোসাইটিস সাধারণত এটা চার থেকে আট সপ্তাহের মধ্যেই এই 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 প্রকার সাইনোসাইটিসটা এই রোগটা সেরে যায়। অপরদিকে ক্রনিক যে সাইনোসাইটিস যেটা দীর্ঘস্থায়ী এটা দুই থেকে তিন মাসের অধিক স্থায়ী হয়। অর্থাৎ এই যাদের ক্রনিক সাইনোসাইটিস হয় তাদের এই রোগটা সারতে দুই থেকে তিন মাসের আরও অনেক বেশি সময় লেগে যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এবার দেখি যে সাইনোসাইটিসের কারণগুলো কী কী
কি কারণে সাইনোসাইটিস হয়ে থাকে আমরা দেখতে পাচ্ছি একটা ভাইরাস অর্থাৎ এই ভাইরাসটার নাম হলো রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাসের সংক্রমণে এই রোগটা হতে পারে সাইনাসের ভিতরে এরপরে হয়েছে আমরা যে দেখতে পাচ্ছি অর্থাৎ স্ট্যাপটোকক্কাস যে নিউমোনিয়া ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার সংক্রমণে এই রোগটা হতে পারে এরপরে হচ্ছে ছত্রাকের সংক্রমণে এই রোগটা হতে পারে এরপরে হচ্ছে অ্যালার্জিজনিত কারণে এই রোগ হতে পারে অর্থাৎ ঠান্ডা লাগলে বা অ্যালার্জিজনিত কারণে এই রোগটা হতে পারে তারপরে হচ্ছে আমরা জানি যে আমাদের মধ্যকর্ণের সাথে আমাদের গলবিলের একটা সংযোগকারী নালী রয়েছে ইউস্টিশিয়ান নালী সেই ইউস্টিশিয়ান নালীর যে সমস্যাজনিত কারণে এই সাইনোসাইটিস রোগটা হতে পারে এরপরে হচ্ছে আমাদের যে নাসিকা গহ্বরে যে আমাদের যে নাকের পলিপ বলা হয় যদি নাকের মাংসপিণ্ড বেড়ে যায় বা নাকের হাড় বেঁকে গেলে সাধারণত এই সাইনোসাইটিস হতে পারে আরও কারণ রয়েছে সেটা হচ্ছে আমাদের যে ফুসফুসের যে সমস্যাজনিত অর্থাৎ বংশগত রোগ আছে সিস্টিক ফাইব্রোসিস বলা হয় সিস্টিক ফাইব্রোসিসের কারণেও এই সাইনোসাইটিস হতে পারে এছাড়াও দাঁতের যদি ইনফেকশন হয় বা আমাদের দাঁতের ব্যথা থাকে বা দাঁতের ইনফেকশনজনিত কারণে বা দাঁত তুলতে গেলে যদি কোনো ইনফেকশন হয় সেই কারণে এই সাইনোসাইটিস রোগটা হতে পারে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এগুলো হচ্ছে সাইনোসাইটিস রোগের কারণ রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস ব্যাকটেরিয়া স্ট্যাপটোকক্কাস নিউমোনিয়া ব্যাকটেরিয়া সপ্রাক অ্যাসপারজিলাস তারপর হচ্ছে অ্যালার্জিজনিত কারণে ইউস্টিশিয়ান নালী সমস্যা নাকে পলি ফলে বা মাংসপিণ্ড বেড়ে গেলে বা নাকে আমরা বলি হাড় বেঁকে গেলে সিস্টিক ফাইব্রোসিস হলে এবং দাঁতের ইনফেকশন হলে মানুষের সাইনোসাইটিস হয়ে থাকে তো এই যে লক্ষণগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে সাইনোসাইটিসের কারণগুলো কী এবার যদি আমরা দেখি যে সাইনোসাইটিসের যে লক্ষণ সাইনোসাইটিস যদি হয়ে থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দেয় সাধারণত আমরা যদি দেখি দেখো এক নম্বর হচ্ছে যে অর্থাৎ মানুষের যে সাইনোসাইটিস সাইনাস গহ্বরগুলোর পাশে প্রচণ্ড ব্যথা মানুষের যে মুখমণ্ডল অর্থাৎ কপাল মাথা প্রচণ্ড ব্যথা হবে এটা অন্যতম একটা কারণ তারপরে হচ্ছে মানুষের ঠান্ডা বা অ্যালার্জি লেগে যা অ্যালার্জিজনিত হবে বা ঠান্ডা লেগে যাবে নাক দিয়ে পানি পড়বে এটা একটা কারণ তারপরে হচ্ছে কাশি হবে এটা একটা হচ্ছে লক্ষণ আর কি অর্থাৎ সাইনোসাইটিসের লক্ষণগুলো আমরা যদি দেখি প্রচণ্ড মাথা ব্যথা হবে তারপরে ঠান্ডা লাগবে কাশি হবে নাক দিয়ে পানি পড়বে তারপরে শরীরে তাপমাত্রা বেড়ে যাবে যেটাকে আমরা জ্বর বলি জ্বর আসবে তারপরে হচ্ছে ক্লান্তি অল্পতেই ক্লান্তি চলে আসবে ঠিক কোনো কাজ ঠিক মতো করতে পারবে না অল্পতে সে কী হয়ে যাবে ক্লান্তি অর্থাৎ ক্লান্ত হয়ে পড়বে কোনো কাজ করতে পারবে না এরপরে হচ্ছে দাঁতের প্রচণ্ড ব্যথা হবে প্রচণ্ড রকম দাঁতে ব্যথা হলেও সাইনোসাইটিস হলে দাঁতে ব্যথা হয় তারপরে হচ্ছে আমরা যদি দেখি অর্থাৎ চোখের কোটরে ভিতরে প্রচুর ব্যথা করবে এগুলো হচ্ছে আরটা হচ্ছে যে নাক দিয়ে তরল অর্থাৎ নাক দিয়ে ঘন পুজের মতো বা হালকা হলদে যে তরল পদার্থ সেটা বের হবে এগুলো হচ্ছে সাইনোসাইটিসের লক্ষণ দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা অনেকগুলো লক্ষণ দেখেছি অর্থাৎ মাথা ব্যথা মাথা তারপরে ঠান্ডা লাগা তারপরে কাশি জ্বর ক্লান্ত অনুভব করা দাঁতের ব্যথা চোখের কোটরে ব্যথা এবং নাক দিয়ে ঘন তরল বা হালকা হুরুদাব যে তরল পদার্থ সেটা বের হবে এগুলো হচ্ছে সাইনোসাইটিসের লক্ষণ এবার আমরা যদি সাইনোসাইটিসের চিকিৎসার কথা দেখি অর্থাৎ এই রোগটা থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় প্রথমত আমরা কিছু যেমন গরম পানিতে একখণ্ড কাপড় আমরা ভিজিয়ে চিপড়ে সেটা মুখমণ্ডলে যদি চেপে ধরে রাখা যায় সেক্ষেত্রে কিছুটা উপকার পাওয়া যায় মিউকাস তরল করতে অর্থাৎ আমরা জানি যে এই যে সাইনাস গহ্বরগুলোতে যে মিউকাসগুলো থাকে জমে থাকে সেগুলো তরল করতে প্রচুর পরিমাণে পানি পান করা প্রতিদিন নাক দিয়ে 2-3 বার বাষ্প টেনে নিলেও উপকার পাওয়া যায় এরপরে হচ্ছে নাক কান এবং গলা যদি বেশি প্রকট আকার ধারণ করে সেক্ষেত্রে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের ডাক্তার দেখাতে হবে বা ডাক্তারের পরামর্শ নিতে হবে যন্ত্রের সাহায্যে নাকের ভিতর দিয়ে যদি সবেগে পানি প্রবাহিত করা যায় সেক্ষেত্রেও কিন্তু সাইনাসগুলো পরিষ্কার হয়ে যায় এটা অন্যতম একটা উপকার চিকিৎসা এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক নেসাল ড্রপ অর্থাৎ নাকের ড্রপ এবং ব্যথানাশক ঔষধ ব্যবহার করতে হবে এগুলো হচ্ছে সাইনোসাইটিস থেকে প্রতিকার পাওয়ার অর্থাৎ সাইনোসাইটিস থেকে মুক্ত পাওয়ার একটা অন্যতম যে উপায়গুলো
এই সাইনোসাইটিস এটা যেহেতু মানুষের মুখমণ্ডলের নাসা গহ্বরের দুই পাশে খুব গুরুত্বপূর্ণ জায়গায় এই গহ্বরগুলো থাকে, তো এই রোগটা শুধু যে নাসা গহ্বরে এখানে সীমাবদ্ধ থাকে তা না, যদি এই রোগ থেকে যদি সঠিক চিকিৎসা না করানো যায় এই এই গহ্বরগুলো আমাদের গুরুত্বপূর্ণ যে অর্গান যেমন চোখ মস্তিষ্ক এখান থেকে কিন্তু চোখ এবং মস্তিষ্কের সংক্রমণ ছড়াতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা আরেকটা চিত্র দেখতে পাচ্ছি, মানুষের কান দিয়ে দেখো হালকা হলুদ বর্ণের তরল পদার্থ বের হয়ে গেছে, আমরা বলি কান পাকে বা কানের থেকে পুঁজ বের হয়। মূলত এই রোগটাকে দেখো, এই যে এটা হলো মানুষের মধ্যকর্ণের যে অবস্থা, স্বাভাবিক অবস্থা, এই মধ্যকর্ণ থেকে একটা নালী বের হয়ে আসে, সেটা ইউস্টেশিয়ান নালী বলা হয়, যেটা আমাদের গলবিলে এসে মুক্ত হয়। এই নালীটা দেখো, এই নালী দিয়ে যদি কোনো তরল বা কোনো জীবাণু যদি মধ্যকর্ণকে সংক্রমিত করে তখন এই রোগটা হয়ে থাকে। এই রোগটাকে বলা হচ্ছে অটিটিস মিডিয়া, অর্থাৎ মানুষের কানের ভিতরে বা বাহিরে জীবাণু সংক্রমণকে বলা হচ্ছে অটিটিস। কিন্তু মধ্যকর্ণে, মধ্যকর্ণে জীবাণু সংক্রমণজনিত যে প্রদাহ সেই প্রদাহটাকে বলা হচ্ছে অটিটিস মিডিয়া। দেখো কানের ভিতরে বা বাইরে যে কোনো সংক্রমণজনিত প্রদাহকে অটিটিস বলে, আর মধ্যকর্ণের জীবাণু সংক্রমণজনিত প্রদাহটাকে বলা হচ্ছে অটিটিস মিডিয়া। এখন অটিটিস মিডিয়া দুই ধরনের হয়ে থাকে, একটা একটা হচ্ছে অ্যাকিউট অটিটিস মিডিয়া, যেটা স্বল্পস্থায়ী বা ক্ষণস্থায়ী বলতে পারি আমরা, খুব অল্প সময়ে সেরে যায়। আরটাকে বলা হচ্ছে ক্রনিক অটিটিস মিডিয়া, যেটা দীর্ঘ সময় লাগে যে এই রোগটা সারতে। অ্যাকিউট অটিটিস মিডিয়া এটা সাধারণত 2 থেকে 4 সপ্তাহ স্থায়ী হয়, এর মধ্যেই ভালো হয়ে যায়। আর ক্রনিক যে অটিটিস মিডিয়া এটা 1 থেকে 2 মাস, 2 মাসে বা তারও অধিক সময় লাগে এই রোগটা থেকে মুক্তি পেতে। আচ্ছা, আমরা যদি এবার অটিটিস মিডিয়ার কারণগুলো দেখি, কি কি কারণে এই অটিটিস মিডিয়া হয়ে থাকে। আমরা একটু আগে আলোচনা করলাম যে মানুষের মধ্যকর্ণের সাথে মানুষের গলবিলের উন্মুক্ত গলবিলের সাথে মধ্যকর্ণেটা নালী সংযুক্ত থাকে, যেটাকে ইউস্টিশিয়ান নালী বলা হয়। এই ইউস্টিশিয়ান নালী সাধারণত অধিকাংশ সময় বন্ধ থাকে, শুধুমাত্র ঢোক গেলার সময় এটা খুলে যায়। তো যদি কোনো কারণে এই ইউস্টিশিয়ান নালী দিয়ে মধ্যকর্ণে জীবাণু সংক্রমিত হয় তখন সাধারণত এই রোগটা হয়। তো এই রোগটা হওয়ার কারণগুলো হলো, যার কারণে বা যে ভাইরাস বা যে ব্যাকটেরিয়ার কারণে এই রোগটা হয়, একটা হলো রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাসের কারণে এই রোগটা হতে পারে, তারপরে হচ্ছে স্ট্যাপটোকোকাস নিউমোনিয়া ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, সফটাকজনিত কারণে এই রোগটা হতে পারে। এরপরে হচ্ছে ইউস্টেশিয়ান নালী যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রেও এই রোগটা হতে পারে অটিটিস মিডিয়া। এছাড়া এই যে অ্যাডিনয়েড লসিকা গ্রন্থি গুরুত্বপূর্ণ নাসা গহ্বরের সাথে, দেখো এই যে অ্যাডিনয়েড, এই অ্যাডিনয়েডটা যদি কোনো কারণে ফুলে যায় সেই কারণেও এই অটিটিস মিডিয়া হতে পারে। এছাড়াও ঠান্ডাজনিত কারণে বা ঠান্ডা লাগলে সেক্ষেত্রেও অটিটিস মিডিয়া হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে অটিটিস মিডিয়ার কারণ। রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, স্ট্যাপটোকোকাস নিউমোনিয়া ভাইরাস, অ্যাসপারজিলাস অর্থাৎ সফটাক, তারপরে ইউস্টিশিয়ান নালীর সমস্যা, অ্যাডিনয়েড ফুলে গেলে এবং ঠান্ডা লাগলে, এই কারণে অটিটিস মিডিয়া হতে পারে। এই রোগটা সাধারণত বয়স্কদের চেয়ে যারা শিশু রয়েছে এই শিশুদের ক্ষেত্রে, 1 থেকে 4 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এই রোগটা সাধারণত খুব বেশি হয়ে থাকে। এই রোগের লক্ষণগুলো কী কী? অটিটিস মিডিয়া হলে শুরুতেই দেখো কান দিয়ে ঘন পুঁজ বের হবে বা হালকা হলুদ বর্ণের তরল পদার্থ বের হবে, তারপরে প্রচুর শরীরে তাপমাত্রা অনেক বেড়ে যাবে, তাপমাত্রা 103 থেকে 104 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে, এরপরে হচ্ছে দেখো মাথা ঝিমঝিম করবে, মাথা প্রচুর ব্যথা করে। এরপরে হচ্ছে দেখো আরও লক্ষণগুলো হচ্ছে কানে প্রচুর ব্যথা হয়, যেহেতু এটা কানের সাথে সংশ্লিষ্ট রোগ। এরপরে হচ্ছে আমরা যদি দেখি, অর্থাৎ কানে ভো ভো শব্দ করে, কান দিয়ে ঠিকমতো শুনতে পাবে না। তবে শিশুদের ক্ষেত্রে সাধারণত তারা কান ধরে টানে, কানে প্রচুর ব্যথা হয়, তাদের প্রচণ্ড জ্বর আসে, এই লক্ষণগুলো আমরা দেখতে পাই। এরপরে আমরা যদি দেখি দেখো এই অটিটিস মিডিয়া থেকে উপায় পাওয়ার অর্থাৎ পরিত্রাণ পাওয়ার উপায়গুলো কী কী বা চিকিৎসাগুলো কী কী বা প্রতিকার কী কী, আমরা যদি দেখি প্রাথমিক অবস্থায়
মূলত যে কানটাকে পরিষ্কার রাখতে হবে। কান যদি পরিষ্কার রাখি তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এরপরে কানের তুলো দিয়ে আমরা যখন গোসল করি বা বাচ্চাদের যখন গোসল করে তখন কানে তুলো দিয়ে বন্ধ করে রাখতে হবে যেন কানের ভিতরে পানি প্রবেশ না করে। শিশুদের কোলে নিয়ে দুগ্ধ পান করানো, অর্থাৎ যদি তাদের মাথা নিচু জায়গায় থাকে সেই অবস্থায় দুগ্ধ পান করালে তাদের এই সংক্রমণটা হতে পারে। এরপরে হচ্ছে কান দিয়ে পুচ্ছ পড়া বন্ধ না হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক ঔষধ সেবন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ক্লাসে প্রায় একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ক্লাসটা যদি আমরা মূল্যায়ন করি, আমরা যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম, আমরা সাইনোসাইটিস রোগটা কি এটা নিয়ে আলোচনা করলাম, আমরা অটিটিস মিডিয়া কি এই রোগটা নিয়ে আলোচনা করেছি, অটিটিস মিডিয়া কেন শিশুদের বেশি হয় সেটা নিয়ে আলোচনা করলাম, সাইনোসাইটিসের লক্ষণ কারণ এবং প্রতিকার এগুলো তোমরা বর্ণনা করেছি, এগুলো সম্পর্কে বর্ণনা করতে পারবে, এবং সবশেষে অটিটিস মিডিয়ার যে লক্ষণ কারণ এবং প্রতিকার এগুলো বর্ণনা করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একদম ক্লাসের শেষ পদে চলে এসেছি। আগামী ক্লাসে আবার নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো। ধন্যবাদ।